আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে পিকচার এডিটিং করতে পারবেন খুব সহজেই। আমি যেভাবে পিকচার এডিটিং করেছি আপনারাও কিন্তু সেম একইভাবে পিকচার এডিটিং করতে পারবেন শুধু একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। প্রথমত আপনাদেরকে এরকমভাবে পিকচার এডিটিং করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটা ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করলাম। অ্যাপসটাকে ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বক্স আছে, উপরে সার্চ বক্সে লিখবেন নয়নার লিখে সার্চ দেওয়ার পরে অ্যাপ্লিকেশনটা আপনাদের এখানে চলে আসবে। আসার পরে ওই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা হয়ে গেলে তারপরে আপনাদের গ্যালারিতে চলে যাবেন। চলে যাওয়ার পরে অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বার করে তারপরে অ্যাপ্লিকেশনটার ভিতরে প্রবেশ করবেন। অ্যাপ্লিকেশনটার ভিতরে প্রবেশ করার পরে কিছু অ্যালাউস হবে, তারপরে আপনার অ্যালাউগুলোকে অন করে দিবেন। তারপরে এভাবে আমি যেভাবে এডিট করেছি এভাবে পিকচারটাকে এডিট করার জন্য এখানে ডিপে চলে যাবেন। এই ডিপ অপশনটাতে চলে যাবেন। ডিপ অপশনটাতে চলে যাওয়ার পরে এখানে দেখেন গ্যালারিতে ক্লিক দিবেন। গ্যালারিতে ক্লিক দেওয়ার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যাওয়ার পরে আপনার গ্যালারিতে যতগুলো পিকচার আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তারপর দেখেন এখন আমি একটা পিকচার সিলেক্ট করে নিলাম। পিকচারটা সিলেক্ট করা হয়ে গেলে তারপরে এটার অটোমেটিক পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা রিমুভ হয়ে যাবে। Lock your Facebook profile. Take control of your photos and posts. Worry less. এটা কাটা হয়ে গেলে দেখেন এখন কিন্তু আমার পিকচারটার মধ্যে কিন্তু একটা অটোমেটিক একটা স্টাইল লেগে গেছে। দেখেন লকের দাগের মতো লেগে গেছে, দেখছেন। এখন যদি আপনারা এটাকে এভাবে রেখে দিবেন, রেখে দেওয়ার পরে আপনারা এখন যদি যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে ব্যাকগ্রাউন্ড অপশন আছে, ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক দিবেন। ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে রঙের অনেকটি অপশন আছে, এই অপশনটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের মন খুশি এখান থেকে রং সিলেক্ট করে নিতে পারবেন। ঠিক আছে, আমি সাদা কালারটা সিলেক্ট করে নেব। তাই আমি একটু সাইডের দিকে যাওয়ার পরে যে সাদা কালারটা আছে আপনারা এটা সিলেক্ট করে নেবেন, অথবা আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করতে পারবেন। আমি সাদাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনারা এখানে এই যে রাইট চিহ্ন আছে, রাইট চিহ্নের উপর এটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের কিন্তু একটা ব্রাউজ চলে আসবে। আর এই কাজটি করার জন্য আপনাদের তারপরে এটিকে স্কিপ দিয়ে কেটে দিবেন। তারপরে এটা সেভ করার জন্য এখানে যে সেভ অপশন আছে উপরে, এই সেভ অপশনের উপরে ক্লিক দিবেন। সেভ অপশন এটাকে আমি আবার কেটে দিলাম। তারপরে এটাকে ডাউনলোড করার জন্য এখানে যে সেভ ডাউনলোড অপশন আছে এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক দিবেন। এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। আমি যদি এখন আমার গ্যালারিতে যাই যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি ঢুকলাম, ঢোকার পরে দেখেন এই যে আমার কিন্তু এটা সেভ হয়ে গেছে। আমি এখান থেকে দেখাই ফাইলে ঢোকার পরে এই যে দেখেন আমার কিন্তু এই পিকচারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবেই কিন্তু পিকচারটাকে ডাউনলোড করতে পারবেন। এখন আরেকটা স্টাইল আপনাকে দেখাবো। দেখানোর জন্য আবার নয়নার অ্যাপসটিতে চলে যাবেন। অ্যাপসটিতে চলে যাওয়ার পরে এখানে ব্রেকে যাবেন। ব্রেকে চলে যাবেন। ব্রেকে চলে যাওয়ার পরে এখানে যে উপরে অপশনটা আছে এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে যে একটা অপশন আছে গ্যালারি অপশনে ক্লিক দিবেন। গ্যালারিতে ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। আমি এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। এটি কেটে দেওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু এটা ফটোটা চলে এসেছে। চলে আসার পরে এটাকে আমি যে কোনো স্টাইল করার জন্য এই যে দেখেন এখানে অনেকগুলো স্টাইল আছে, আপনারা চাইলে এটা করতে পারবেন। এটাকে একটু বড় করে দিবেন। আর এটা করতে হলে আপনাকে অবশ্যই এটাকে টাকা দিয়ে কিনতে হবে, এটা যদি করতে চান।
দেখেন আপনার এখানে অনেকগুলো স্টাইল আছে, আমি দিলে এইগুলো স্টাইলটা দিয়ে এখানে দেখেন একটু বড় করে আপনাদেরকে দেখাই। দেখেন খুব দারুণ দেখাচ্ছে। আপনারা এভাবে সঠিকভাবে অ্যাড করে নেবেন। এখানে অনেকগুলো আছে, আপনার মন খুশি যেটা ভালো লাগে সেটাই আপনি অ্যাড করে নিতে পারবেন খুব সহজে। আমি এখন এটা দিয়ে দেখাই। আর অবশ্যই আপনার নেট কালেকশন প্রয়োজন হবে, নেট কালেকশন না হলে কিন্তু এটা করতে পারবে না। দেখেন আমি এটাকে করলাম, করার পরে এটাকে আমি ডাউনলোড করার জন্য আবার এই লাইট চিহ্নের উপরে ক্লিক দিলাম, একটা অ্যাড চলে আসবে। এটাকে আমি স্কিপ করে দেবো, এটাকে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে সেভ অপশন আছে, আবার সেভ অপশনের উপরে ক্লিক দিবেন। সেভ অপশনের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে যে আরেকটা ডাউনলোড সেভ আছে, ডাউনলোড সেভের উপরে একটা ক্লিক দিবেন। ডাউনলোড সেভের উপরে ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে, গ্যালারিতে চলে যাবে। এখন যদি আমার আবার ফাইলে আমি চলে যাই, ফাইলে চলে যাওয়ার পরে দেখেন আমি যদি দেখে আবার টান দিই, এই যে দেখেন আমার কিন্তু এই ফটোটা এখানে কাজ করা হয়ে গেছে। দেখছেন দুইটা ফটো। আপনার এভাবেই আপনার নিজের পিকচার দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে এডিটিং করতে পারবেন খুব সহজে। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। তাইলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো এক ভিডিওতে আবার দেখা হবে।